পৃথিবীর ভূপৃষ্ঠের ৪ ভাগের ৩ ভাগ বা শতকরা ৭৫ ভাগই জল। এই জলভাগের মধ্যে রয়েছে মোট ৫টি মহাসাগর। এই মহাসাগরগুলোর মধ্যে আটলান্টিক, প্রশান্ত ও ভারত মহাসাগরের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। তবে আয়তনে সবচেয়ে বড় ও বৈচিত্র্যময় হল প্রশান্ত মহাসাগর। প্রশান্ত মহাসাগরের আয়তন সমগ্র বিশ্বের ৩ ভাগের ১ ভাগ। জানলে অবাক হবেন, পৃথিবীর ৭টি মহাদেশ একত্রে করলেও প্রশান্ত মহাসাগরের সমান হবে না। সুবিশাল এই মহাসাগরে ছড়িয়ে আছে বহু রহস্যময় বৈচিত্র্য। এই মহাসাগর তীরে আমেরিকা, চীন ও উত্তর কোরিয়ার মতো দেশগুলো অবস্থিত হওয়ায় এই সমুদ্রসীমায় সবচেয়ে বেশি সামরিক নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলা হয়েছে। আজকের এই পর্বে আমরা পৃথিবীর সবচেয়ে বড় প্রশান্ত মহাসাগর সম্পর্কে জানব। প্রশান্ত মহাসাগরের আয়তন ১৬,৫২,০০,০০০ বর্গ কিলোমিটার। আয়তনের বিচারে এটি পৃথিবীর সবচেয়ে বড় মহাসাগর। এটি পৃথিবীর মোট জলভাগের ৪৬ ভাগ ও পৃথিবীর পৃষ্ঠতলের ৩২ ভাগ অঞ্চল জুড়ে অবস্থিত। এই মহাসাগরের বিশালতা আরও ভালো করে বুঝতে চাইলে বলবো, পৃথিবীর ৭টি মহাদেশকে যোগ করলেও এই মহাসাগরের সমান হবে না। পৃথিবীর ৭টি মহাদেশের মোট আয়তন ১৪,৮০,০০,০০০ বর্গ কিলোমিটার, যা প্রশান্ত মহাসাগরের আয়তন থেকে প্রায় ১,৭২,০০,০০০ বর্গ কিলোমিটার ছোট। অর্থাৎ সবগুলো মহাদেশকে একত্রে প্রশান্ত মহাসাগরে ডুবিয়ে দেয়া যাবে। পূর্বে আমেরিকা ও পশ্চিমে এশিয়া মহাদেশের মধ্যবর্তী পুরোটাই এই মহাসাগরের অংশ। ইন্দোনেশিয়া থেকে শুরু করে কলম্বিয়ার উপকূল পর্যন্ত এই এলাকার দৈর্ঘ্য প্রায় ২০,০০০ কিলোমিটার। অর্থাৎ এর মধ্যে ৫টা চাঁদকে অনায়াসে ডুবিয়ে দেয়া যাবে। একইভাবে উত্তরে আর্কটিক সাগর থেকে শুরু করে দক্ষিণে অ্যান্টার্কটিকা পর্যন্ত পুরোটা প্রশান্ত মহাসাগরের অংশ। প্রশান্ত মহাসাগর বা প্যাসিফিক ওশেনের নাম রেখেছিলেন পর্তুগালের নাবিক ফার্দিনান্ড দি ম্যাচেলান। ১৫২১ সালে দক্ষিণ আমেরিকার সর্বদক্ষিণ প্রান্ত পেরিয়ে তার নৌবহর এই মহাসাগরে অবতীর্ণ হয়েছিল। দক্ষিণ আমেরিকার সর্বদক্ষিণ প্রান্তটি এই নাবিকের প্রতি শ্রদ্ধা জানিয়ে স্টেট অফ ম্যাচেলান রাখা হয়। সেই স্টেট অফ ম্যাচেলানের ঝঞ্ঝাবিক্ষুব্ধ আবহাওয়া পেরিয়ে নতুন সাগরে পৌঁছানোর পর জাহাজের পালে অনুকূল বাতাস পেলেন ম্যাচেলান, যে কারণে তিনি মহাসাগরটির নাম রেখেছিলেন শান্তির সাগর। পরবর্তীতে এই নামটি প্রশান্ত মহাসাগর হিসেবে প্রতিষ্ঠা পায়। প্রশান্ত মহাসাগরের গড় গভীরতা প্রায় ৪,০০০ মিটার বা ৪ কিলোমিটার। তবে পৃথিবীর ১০টি গভীরতম বিন্দুর প্রথম ৫টি প্রশান্ত মহাসাগরে অবস্থিত। এই তালিকার প্রথমেই রয়েছে পৃথিবীর গভীরতম স্থান, যা মেরিয়ানা ট্রেঞ্চে অবস্থিত। চ্যালেঞ্জার ডিপ নামক এই বিন্দুটির গভীরতা ১১,০০০ মিটারের বেশি, অর্থাৎ ৮ কিলোমিটারের বেশি উচ্চতা সম্পন্ন পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্টকে এখানে ডুবিয়ে দিলে শৃঙ্গের ওপর প্রায় ৩ কিলোমিটার পানি থাকবে। তালিকার দ্বিতীয় অবস্থানে রয়েছে টোঙ্গা ট্রেঞ্চ, যার গভীরতা ১০,৮৮২ মিটার বা ১০ কিলোমিটার। তালিকার তৃতীয়, চতুর্থ ও পঞ্চম অবস্থানে থাকা ট্রেঞ্চগুলো হচ্ছে যথাক্রমে কুরিল কাঞ্চানকা ট্রেঞ্চ, ফিলিপাইন ট্রেঞ্চ এবং কারমারেন্ট ট্রেঞ্চ। এর সবগুলোর গভীরতাই ১০,০০০ মিটার বা ১০ কিলোমিটারের বেশি। বিশ্বের বৃহত্তম এই জলাধার ঘিরে রয়েছে প্রায় অর্ধশত স্বাধীন ও সার্বভৌম দেশ, যার মধ্যে উল্লেখযোগ্য দেশগুলো হচ্ছে আর্জেন্টিনা, অস্ট্রেলিয়া, কানাডা, ইন্দোনেশিয়া, জাপান, মালয়েশিয়া, মেক্সিকো, নিউজিল্যান্ড, রাশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড, ভিয়েতনাম এবং আমেরিকা। তাছাড়া চীন ও তাইওয়ানের দখলেও এই মহাসাগরের কিছু অংশ রয়েছে। শুধু তাই না,
এই মহাসাগরের বিভিন্ন অংশে রয়েছে প্রায় 25,000-এরও বেশি দ্বীপ। পৃথিবীর আর কোনো মহাসাগরে এত বেশি সংখ্যক দ্বীপের অবস্থান নেই। এই দ্বীপগুলোর মধ্যে মেলানেশিয়া অঞ্চলে অবস্থিত নিউগিনি দ্বীপটি গ্রিনল্যান্ডের পর বিশ্বের বৃহত্তম দ্বীপ হিসেবে স্বীকৃতি পেয়েছে। এটি প্রশান্ত মহাসাগরে অবস্থিত দ্বীপগুলোর মধ্যে বৃহত্তম। সুবিশাল প্রশান্ত মহাসাগরকে গবেষণা ও প্রশাসনিক কাজের জন্য কয়েকটি ভাগে ভাগ করা হয়েছে। ইন্টারন্যাশনাল ডেডলাইন বা আন্তর্জাতিক তারিখরেখা দ্বারা একে 2 ভাগে ভাগ করা সম্ভব। তাছাড়া বিষুবরেখা দ্বারাও এটি 2 ভাগে বিভক্ত। তাছাড়া এই মহাসাগরে অবস্থিত 25,000 দ্বীপ ও তার অধিবাসীদের মূলত 3টি ভাগে ভাগ করা হয়েছে। এগুলো হলো মাইক্রোনেশিয়া, মেলানেশিয়া এবং পলিনেশিয়া। এর মধ্যে মাইক্রোনেশিয়ার অবস্থান বিষুবরেখার উত্তর এবং আন্তর্জাতিক তারিখরেখার পশ্চিমে। এই অঞ্চলে অবস্থিত দ্বীপগুলোর মধ্যে মারিয়ানা দ্বীপপুঞ্জ, ক্যারোলাইন দ্বীপপুঞ্জ এবং মার্শাল দ্বীপপুঞ্জ ও কিরিবাতি দ্বীপপুঞ্জ বিশেষভাবে উল্লেখযোগ্য। বিষুবরেখার দক্ষিণে এবং আন্তর্জাতিক তারিখরেখার পশ্চিম অঞ্চলটিকে মেলানেশিয়া নাম দেওয়া হয়েছে। এই অঞ্চলে অবস্থিত দ্বীপগুলোর মধ্যে নিউগিনির কথা আগেই জানানো হয়েছে। এছাড়াও এই অঞ্চলে অবস্থিত উল্লেখযোগ্য কিছু দ্বীপ হচ্ছে সলমন দ্বীপপুঞ্জ, ফিজি এবং নিউ ক্যালেডোনিয়া। এই 3টি অঞ্চলের মধ্যে বৃহত্তমটির নাম পলিনেশিয়া। আন্তর্জাতিক তারিখরেখার পূর্বে অবস্থিত এই এলাকা উত্তরে হাওয়াই দ্বীপপুঞ্জ থেকে শুরু করে দক্ষিণে নিউজিল্যান্ড পর্যন্ত বিস্তৃত। নাম প্রশান্ত মহাসাগর হলেও ভূমিকম্প, আগ্নেয়গিরির অগ্নি উৎপাত, সামুদ্রিক ঝড় ও সুনামির মতো মহা বিপজ্জনক প্রাকৃতিক দুর্যোগের জন্ম দিতে এই সমুদ্রের জুড়িমেলা ভার। বিশ্বের সবচেয়ে সক্রিয় 2টি ট্রপিক্যাল সাইক্লোন বেসিনের স্থান এই প্রশান্ত মহাসাগরে। পূর্ব প্রশান্ত মহাসাগরের বেসিনে উৎপন্ন ঝড়গুলো হ্যারিকেন নামে পরিচিত। এগুলো মূলত মেক্সিকো এবং যুক্তরাষ্ট্রের পশ্চিম ও দক্ষিণ পশ্চিম উপকূলে আঘাত হানে। অন্যদিকে উত্তর পশ্চিম প্রশান্ত মহাসাগরে অবস্থিত বেসিনে উৎপন্ন ঝড়গুলো টাইফুন নামে পরিচিত, যা সাধারণত জাপান এবং পূর্ব এশিয়ার দেশগুলোতে আঘাত হানে। শুধু তাই না, এই প্রশান্ত মহাসাগর জুড়ে বিস্তৃত রয়েছে প্রায় 40,000 কিলোমিটার বা 25,000 মাইল দীর্ঘ আগ্নেয়গিরির একটা বেল্ট। রিং অফ ফায়ার নামে এই বেল্ট পৃথিবীর শতকরা 75% আগ্নেয়গিরির অবস্থান। সংখ্যার হিসেবে যা 450-রও বেশি। কন্টিনেন্টাল ও ওশানিক একাধিক প্লেটের সংযোগস্থল হিসেবে রিং অফ ফায়ার পৃথিবীর 90% ভূমিকম্পের জন্য দায়ী। এর পাশাপাশি প্রশান্ত মহাসাগরের জলপৃষ্ঠের তারতম্যের কারণে এলিনিও ও লানিয়া নামক 2টি ঘটনা ঘটে থাকে, যার ফলে বিভিন্ন অঞ্চলে দীর্ঘমেয়াদী খরা বা অতিবৃষ্টির ক্ষতি সহ্য করে বিশ্ববাসী। টেকটনিক প্লেটের কারণে প্রশান্ত মহাসাগরের 3 প্রান্ত প্রতি বছর প্রায় 2.5 সেন্টিমিটার বা 1 ইঞ্চি করে সংকুচিত হচ্ছে। অর্থাৎ প্রতি 2 বছরে প্রশান্ত মহাসাগর গড়ে 1 বর্গ কিলোমিটার করে ছোট হয়ে আসছে। এর বিপরীতে অবশ্য আটলান্টিক মহাসাগরের আয়তন প্রতি বছর একটু একটু করে বৃদ্ধি পাচ্ছে। সাধারণ জীববৈচিত্র্যের পাশাপাশি প্রশান্ত মহাসাগরের বিভিন্ন এলাকা প্রবাল দিয়ে তৈরি কোরাল ব্রিফের কারণে বিখ্যাত। বিশ্বের সর্বোচ্চ সংখ্যক কোরাল ব্রিফের অবস্থান এই প্রশান্ত মহাসাগরেই। বিজ্ঞানীরা এই কোরাল ব্রিফকে সামুদ্রিক জীববৈচিত্র্যের অন্যতম সমৃদ্ধ ভাণ্ডার হিসেবে আখ্যা দিয়েছেন। এসব কোরাল ব্রিফের মধ্যে অস্ট্রেলিয়ার উপকূলবর্তী গ্রেট ব্যারিয়ার ব্রিফ বিশেষভাবে উল্লেখযোগ্য। এমন আরও কত প্রাণীজ ও উদ্ভিদ বৈচিত্র্য যে প্রশান্ত মহাসাগরে রয়েছে তা মানুষের অজানা। এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং দেখতে থাকুন এই চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো।